গুঁড়ো করে দেখাবো। ইটের দ্য রেজাল্ট যা আমি পেয়েছি। চাল গুঁড়ো করব, ডাল গুঁড়ো করব, অনেকগুলো মশলা নিয়েছি। হ্যান্ডি একটা প্রোডাক্ট করে দেখি। কখনো কি দেখেছেন ছোট্ট একটা গ্রাইন্ডার দিয়ে ইট পর্যন্ত গ্রাইন্ড করে ফেলা যাচ্ছে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি শাইন বাই দীপ্তি আছি এখন সারাবাংলা.com থেকে। আজকে আমরা মূলত দেখব একটি ইলেকট্রিক গ্রাইন্ডার। ভিডিও শুরুতেই যেমন বলেছি আমরা ইট গুঁড়ো করে দেখাবো, কিন্তু এটা লাস্টে। ছোট্ট একটা ইলেকট্রিক গ্রাইন্ডার দিয়ে চাল গুঁড়ো করব, ডাল গুঁড়ো করব, তারপরে আমি একদম শুকনো হলুদও গুঁড়ো করে দেখাবো এবং অনেকগুলো মশলা নিয়েছি, যেখানে বড় এলাচও কিন্তু আছে, মরিচ থেকে শুরু করে আদা, রসুন, পেঁয়াজ সবই কিন্তু আজকে আমি গুঁড়ো করে দেখাবো। খুবই সুন্দর একটি প্যাকেজিংয়ে আসে। প্রোডাক্টের কোয়ালিটি কি বলবো, আর খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। কিউট ছোট্ট মোটো একটা সাইজের মধ্যে আছে, কিন্তু ছোট হলেও ওই যে আছে না কথায় ছোট মরিচের ঝাল বেশি, এটাও কিন্তু সেরকম একটা প্রোডাক্ট। এবং পুরোটাই কিন্তু আমাদের আছে স্টেইনলেস স্টিলের একটা তৈরি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট গ্রাইন্ডিংয়ে চলে যাই। প্রথমে আমরা প্লাগটা লাগিয়ে নিচ্ছি, তারপরে আমরা কাপটা সুন্দর করে খুলে ফেলছি। তারপরে আমরা চাল দিয়ে দিব, যেহেতু ফার্স্টেই আমরা চাল করব। সুন্দর করে সেট করে নিতে হবে। ওয়াও, খুবই ইজিলি কিন্তু হয়ে গেল। চালের গুঁড়ো এখন আর আপনাদেরকে কিনতে হবে না, ঘরেই এরকম সুন্দর একটি কিউট হ্যান্ডি প্রোডাক্টের মাধ্যমে আপনারা চালের গুঁড়োটা করে দিতে পারছেন। এখন আমরা আপনাদেরকে ডালটা গুঁড়ো করে দেখাবো। আপনার পরিমাণ মতো আপনি ডাল নিয়ে নেবেন, দেন স্টার্ট। এখন আমরা ওপেন করে দেখি। ওয়াও, একদম বেসন, হ্যাঁ, নিখুঁতভাবে আপনার এটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের কিছু শুকনো মশলা গুঁড়ো করে দেখাবো, যেমন জিরা, বড় এলাচ, দারুচিনি, ছোট এলাচ, লবঙ্গ। আমি এই পরিমাণ মশলা নিয়েছি। ওয়াও, আসলেই তো যা ভেবেছিলাম তার থেকে ভালো রেজাল্ট পেয়েছি। এখন আমরা আমাদের শুকনো মরিচগুলো দিব, দেখবো যে কতটা সুন্দর পারফেক্টলি ও গ্রাইন্ড করতে পারে। আমি কিন্তু আমার মরিচটাকে সুন্দর করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি, মানে মরিচ গুঁড়ো করার যে সঠিক নিয়ম সেটাই আমি অবলম্বন করেছি। এখন আমি শুকনো হলুদ গুঁড়ো করে দেখাবো, যেটা কিনা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একদম রোদে শুকিয়ে নিয়েছি। রেজাল্ট পেলাম। ওয়াও, খুবই সুন্দর। এখন আমরা পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে দিব। অবশ্যই একটু পানি দিয়ে নিব, যেহেতু আদা, রসুন এবং পেঁয়াজ। এটা কালারটা হলুদ লাগছে, তার কারণ হলো আমরা অনেকগুলো মশলা যেহেতু পেস্ট করেছি। আপনারা দেখেছেন আমরা যে ইটের চ্যালেঞ্জটি নিয়েছিলাম সেটা করব। দেখব যে ও কতটুকু ইটটাকে গুঁড়ো করে ফেলতে পারে, এবং এই ইটের গুঁড়োটাই কিন্তু আজকের আমাদের চ্যালেঞ্জ ছিল। ও মাই গড, এখন এটা ওপেন করি। ও মাই গড, জাস্ট সি দ্য রেজাল্ট। কতটা পারফেক্টলি গ্রাইন্ড আমি পেয়েছি। এই ইলেকট্রিক গ্রাইন্ডারটি দিয়ে আমরা চাল, ডাল এবং আদা রসুনের পেস্ট, এছাড়া আরও কিছু গরম মশলা, হলুদ, মরিচ সবই কিন্তু গুঁড়ো করে দেখেছি, এবং লাস্টলি কিন্তু আমরা ইটও গুঁড়ো করে দেখিয়েছি যে ওর শক্তিটা আসলে কতটা। আর আমি বলবো আপনারা আমাদের সারাবাংলা.com এই ওয়েবসাইটটি ভিজিট করবেন অ্যান্ড ওয়েবসাইটে পারচেস করবেন। তাহলে করবেন কি, ডেলিভারিটা খুবই ইজিলি পাবেন, এবং আমরা সারাবাংলা.com কিন্তু অল ওভার বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।